बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम हेलो माय डियर स्टूडेंट वेलकम बैक टू माय क्लास तुम्हारे सकल के अनेक अनेक प्रीति और शुभेच्छा जानिए शुरू करछि प्रतिदिन मतो आजकल आलोचना आमार आजकल आलोचनार विषय हे फ्रिडल क्राफ्ट बिक्रिया कि यह बिक्रियार कौशल एवं यह बिक्रिया कैन अनाद्र अलुमिनियम क्लोराइड व्यवहार करा है आसो आर देरी ना करे आमरा फ्रिडल क्राफ्ट बिक्रिया पढ़ते शुरू करी। बिस्मिल्लाहिर रहमान रहीम आमी तोमादेरके प्रथमे फ्रिडल क्राफ्ट बिक्रिया कि एटा बोलबो। जे बिक्रिया साहाज्ये बेंजिन बलये अ्यालकाइलमूलक किंबा असाइलमूलक संयुक्त करा जाए से बिक्रियाके फ्रिडल क्राफ्ट बिक्रिया बोले। आमी आबारो बोलछि जे बिक्रिया साहाज्ये बेंजिन बलये सरासरि अ्यालकाइलमूलक किंबा असाइलमूलक जुक्त करा जाए से बिक्रियाके बला हय় फ्रिडल क्राफ्ट बिक्रिया। जब अ्यालकाइलमूलक संयुक्त करा है तक ए बिक्रिया के बला है फ्रिडल क्राफ्ट अ्यालकाइलेशन अ्यालकाइलेशन और जख असाइलमूलक जुक्त करा है तक बला है फ्रिडल क्राफ्ट असाइलेशन। फ्रिडल क्राफ्ट अ्यालकाइलेशन और फ्रिडल क्राफ्ट असाइलेशन उभय बिक्रियार कौशल एक ही रकम। तो चलो प्रथम बिक्रिया देखी अतपर कौशल देख। बिस्मिल्लाहिर रहमान रहीम यही होच्छे आमादेर बेंजिन बेंजिन एखाने एकटा हाइड्रोजेन आमी देखाच्छि बेंजिन प्लस अ्यालकाइल हैलाइड अनाद्र अलुमिनियम क्लोराइड देखो कि लिखे अनाद्र अलुमिनियम क्लोराइड उपस्थिति बेंजिन के जख अ्यालकाइल हैलाइड साथे बिक्रिया घटानो है तक अ्यालकाइल बेंजिन उत्पन्न है और से साथ हाइड्रोजेन हैलाइड उत्पन्न है। आमी जदि आर एर मान सी एस थ्री नहीं ताहले की है देखो आर एर मान आमरा सी एस थ्री निच्छी अ्यालकाइल मूलकेर एकटी अ्यालकाइल मूलक निच्छी मिथाइल मूलक और एखाने एक्स एर मान दिच्छी क्लोरिन हैलोजेन अनाद्र अलुमिनियम क्लोराइड अनाद्र अलुमिनियम क्लोराइड बिक्रिया करे हबे टोलुइन सी एच थ्री प्लस एच सी एल हबे ए जगटिर नाम टोलुइन तुम्हारा जानो टोलुइन टोलुइन। देखो आमी बोलछी अनाद्र अलुमिनियम क्लोराइडर उपस्थिति बेंजिन के अ्यालकाइल हैलाइडर साथे बिक्रिया घटाले अ्यालकाइल बेंजिन उत्पन्न है। ए बिक्रिया फ्रिडल क्राफ्ट अ्यालकाइलेशन बिक्रिया नामे परिचित। जेमन आमरा जखन बेंजिन के मिथाइल क्लोराइडर साथे बिक्रिया घटाबो अनाद्र अलुमिनियम क्लोराइडर उपस्थिति तखन मिथाइल बेंजिन उत्पन्न होबे तथा टोलुइन उत्पन्न होबे एवं साथे हाइड्रोजेन क्लोराइड उत्पन्न होबे और ए बिक्रियाटिर नाम ही होच्छे फ्रिडल क्राफ्ट अ्यालकाइलेशन। एखन प्रश्न जागे ताहले फ्रिडल क्राफ्ट असाइलेशन कि आमरा सेटाओ देखबो। जस्ट एरकम होबे असाइलमूलक आर बंड एज एखाने एक्स ए मूलकटिके बला हय় असाइलमूलक आर सीओ এই মূলকটির নাম অ্যাসাইলমূলক অ্যাসাইলমূলক আর এটার নাম হচ্ছে অ্যাসাইল হ্যালাইড। আমি লিখছি অ্যাসাইল হ্যালাইড অ্যাসাইল হ্যালাইড তাহলে কি তৈরি হবে এরকম তৈরি হবে অ্যাসাইল বেনজিন
এখানে কার্বন ডাবল বন্ড অক্সিজেন, এই জায়গায় হচ্ছে আর যোগ এইচ এক্স। আমি যদি আর এর মান C3 নেই তাহলে কি তৈরি হবে একটু দেখে নেই, যোগ CH3 বন্ড, এখানে এক্স এর মান ক্লোরিন নিচ্ছি, অনাদ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড বিক্রিয়া করে এরকম হবে HCl। এটা হতে পারে নাম ফিনাইল মিথাইল কিটন অথবা এসিটাইল বেঞ্জিন। এই মূলকটির নাম এসিটাইল, CH3CO এসিটাইল মূলক, আর এটা বেঞ্জিন এসিটাইল বেঞ্জিন অথবা অ্যাসাইল বেঞ্জিন অ্যাসাইল বেঞ্জিন। তাহলে অনাদ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে বেঞ্জিনকে অ্যাসাইল হ্যালাইডের সাথে বিক্রিয়া ঘটালে অ্যাসাইল বেঞ্জিন উৎপন্ন হয়। এই বিক্রিয়া ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন বিক্রিয়া নামে পরিচিত। আমরা এখন সরাসরি চলে যাব ফ্রিডেল ক্রাফট বিক্রিয়ার কৌশল, আমরা ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়ার কৌশল দেখাব, আর একই রকমভাবে হবে অ্যাসাইলেশন বিক্রিয়া সেম। তাহলে আমরা এখন ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়ার কৌশল দেখাচ্ছি, ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়ার কৌশল, ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়ার কৌশল। ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়া তিন ধাপে সম্পন্ন হয়, ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন তিন ধাপে সম্পন্ন হয়। আমরা এখন কৌশল নিয়ে আলোচনা করব, ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়ার কৌশল। কৌশল প্রথম ধাপ লক্ষ্য করো, প্রথম ধাপ আমরা অ্যালকাইল হ্যালাইড লিখছি, অ্যালকাইল হ্যালাইড প্লাস অনাদ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড এএল সিএল3, এএল সিএল3। আমরা জানি হ্যালোজেনের মধ্যে তিনটি লোন পেয়ার ইলেকট্রন থাকে, এই যে একটি দুটি তিনটি। লক্ষ্য করো অ্যালকাইল হ্যালাইড, এই হ্যালোজেনের তিনটি লোন পেয়ার ইলেকট্রন থাকে, এই তিনটি লোন পেয়ার ইলেকট্রনের একটি লোন পেয়ার ইলেকট্রন অ্যালমোনিয়ামের খালি অরবিটালে। অ্যালমোনিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি লিখো দেখবে 1s2 2s2 2p6 তাহলে হলো 10, তারপর হচ্ছে 3s2 3p1 13, তো পি অরবিটালগুলো খালি আছে। এই খালি অরবিটালে হ্যালোজেন তার মুক্তজোড় তথা লোন পেয়ার ইলেকট্রন দিয়ে সন্নিবেশ বন্ধন তৈরি করে অ্যালমোনিয়ামের সাথে যুক্ত হয়। এদিকে যেহেতু আরের মধ্যে তোমরা জানো কার্বন পরমাণু রয়েছে, কার্বন পরমাণুর সাথে হ্যালোজেন যুক্ত, কার্বনের চেয়ে হ্যালোজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, সেজন্য এই হ্যালোজেন এই বন্ধনের ইলেকট্রনগুলো সে নিয়ে গিয়ে সে মাইনাস হয়। যেহেতু সে মাইনাস হয় তাহলে এই আর হয়ে যাবে প্লাস, আর প্লাস অ্যালকাইল কার্বনিয়াম আয়ন তৈরি করে আর প্লাস প্লাস, এখানে তৈরি হবে এএল CL3, তারপর হচ্ছে এক্স মাইনাস। যেহেতু এক্স মাইনাস হিসাবে আসছিল ওর সাথে সন্নিবেশ বন্ধন যুক্ত করে এক্স মাইনাস হিসাবেই থাকে, তাহলে মাঝখান দিয়ে কী তৈরি হলো, অ্যালকাইল কার্বোনিয়াম আয়ন তথা কার্বোক্যাটায়ন, এই যে ইলেকট্রোফাইল, এই ইলেকট্রোফাইল তৈরি হলো। প্রথম ধাপে আমাদের কাজ হলো ইলেকট্রোফাইল তৈরি হওয়া। এবার দ্বিতীয় ধাপ আমরা ভালো করে লক্ষ্য করি, দ্বিতীয় ধাপ হচ্ছে সিগমা জটিল তৈরি করার ধাপ, সেটা আমরা দেখাচ্ছি। আমরা জানি যে বেঞ্জিনে তিনটি পাই বন্ধন রয়েছে, এই পাই বন্ধনে টোটাল 6টি পাই ইলেকট্রন আছে, 3×6। এখন এই পাই বন্ধনের ইলেকট্রনের আকর্ষণে ইলেকট্রোফাইল আকর্ষিত হয়, এই যে
বেঞ্জিন বলয়ের পাই ইলেকট্রন অ্যালকাইল কার্বনিয়াম আয়নকে আকর্ষণ করে। আকর্ষণ করলে এই আর প্লাস এই ছয়টি কার্বনের যে কোনো একটি কার্বনে যুক্ত হয়, আমি ধরে নিচ্ছি এই কার্বনটাতে যুক্ত হয়, তাহলে এই কার্বনটাতে যুক্ত হতে হলে এই কার্বনটাকে হতে হবে ঋণাত্মক। তখন সে করে কি, এই ইলেকট্রনগুলো এই কার্বন নিয়ে যায়, এই ইলেকট্রনগুলো এই কার্বন গ্রহণ করে। গ্রহণ করার কারণে ও হয় ঋণাত্মক আর এটা হয় ধনাত্মক। তাহলে ধনাত্মক ঋণাত্মকের মাঝে একটি বন্ধন তৈরি হয়। এভাবে এই যে এটা হবে প্লাস, এখন এই জায়গায় হবে আর, আর এই জায়গায় হচ্ছে এইচ। আগের যে দুটা বন্ধন ছিল পাই বন্ধন, সেটা যেভাবে ছিল সেভাবেই থাকবে। এই যে ব্যাস এটা তৈরি হলো। তৈরি হওয়ার পর তাহলে বেঞ্জিন বলয়ের আকর্ষণের কারণে অ্যালকাইল কার্বনিয়াম আয়ন আকৃষ্ট হয়ে বেঞ্জিন বলয়ের ছয়টি কার্বনের একটি কার্বনের সাথে যুক্ত হয়, ফলে এই জায়গায় কার্বন একটি ধনাত্মক চার্জ প্রাপ্ত হয়। এই ধনাত্মক চার্জকে সাপোর্ট দেওয়ার জন্য এই কার্বন ঋণাত্মক হয় এবং এই ইলেকট্রনগুলো সে নিয়ে এসে এই দুই কার্বনের মাঝখানে ব্যবহার করে একটি পাই বন্ধন তৈরি করে। এখানে হবে ডাবল বন্ড, ফলে এই জায়গাটা হয়ে যাবে প্লাস এবং এখানে ডাবল বন্ড ছিল থাকবে, এই জায়গায় হচ্ছে আর, আর এই জায়গায় হচ্ছে এইচ। এটা কিন্তু কার্বনিয়াম আয়ন, কার্বনিয়াম আয়নের ধনাত্মক চার্জটা ঘুরছে। এরপর এরপর এই বন্ধনের ইলেকট্রনগুলো এইখানে কাজে লাগবে। কিভাবে? এই কার্বন পাই বন্ধনের ইলেকট্রনগুলো নিয়ে আসবে, এই কার্বন হবে ঋণাত্মক, এই কার্বন ধনাত্মক, এই ধনাত্মক ঋণাত্মকের মাঝে বন্ধন হবে, বন্ধন হয়ে এটা হয়ে যাবে প্লাস, যেটা আমি এখানে দেখাচ্ছি। এই তাহলে এটা বন্ড, এখানে একটি পাই বন্ড হবে, এই জায়গায় হচ্ছে প্লাস, এই জায়গায় হচ্ছে আর, এইখানে হচ্ছে এইচ। তাহলে কি দেখা যাচ্ছে, পাই বন্ড ধনাত্মক চার্জটি শুরু হয়েছে এখান থেকে, তারপর চলে গেছে চার নাম্বার কার্বনে, তারপরে চলে গেছে এই যে দুই নাম্বার কার্বনে, মানে এইখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত মুভ করছে। এই বিষয়টাকে আমরা কিভাবে দেখাবো, এই বিষয়টাকে আমরা দেখাবো এইভাবে, ইকুইভ্যালেন্ট দিয়ে রেজোনেন্সের স্ট্রাকচার, এবং এটার নাম হচ্ছে সিগমা জটিল। এই এইখান থেকে শুরু হয়েছে ডট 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 এই পর্যন্ত আসছে, এই প্লাস চিহ্ন দিয়ে আমরা দেখাবো, এই প্লাস চিহ্নটা এখান থেকে শুরু করে এই পর্যন্ত ঘুরছে। এই জায়গায় ছিল আর, আর এই জায়গায় ছিল এইচ, এটাই হচ্ছে সিগমা জটিল, এটাই হচ্ছে, এটার নাম সিগমা জটিল, এটার নাম সিগমা জটিল। তাহলে দেখা যাচ্ছে কি, যে দ্বিতীয় ধাপে বেঞ্জিনের পাই ইলেকট্রন দ্বারা অ্যালকাইল প্লাস অর্থাৎ অ্যালকাইল কার্বনিয়াম আয়ন, কার্বনিয়াম আয়ন আকৃষ্ট হয়ে সিগমা জটিল তৈরি করে। অবশ্য সিগমা জটিল তৈরি করার আগে একটি রেজোনেন্স তৈরি হয়, দেখো এই যে এখান থেকে প্লাস চিহ্ন চলে যায় এই জায়গায়, তারপর এই জায়গায়, তো এখান থেকে শুরু হয়ে শেষ হয়ে জায়গাটায় এটা দেখানো হয়েছে ইকুইভ্যালেন্ট চিহ্ন দিয়ে, এই যে সিগমা জটিল। তো এই রেজোনেন্সটা যদি দেখাতে কারো সমস্যা হয়, তাহলে সরাসরি এত যোগ এটা দিয়ে অ্যারো দিয়ে এটা লিখে ফেলবে, এটা আর দেখানোর দরকার নেই, কিন্তু দেখাতে পারলে খুবই ভালো, আমি বলবো তোমরা দেখাবে। তাহলে দ্বিতীয় ধাপে ফাইনাল কথা হচ্ছে কি, দ্বিতীয় ধাপে বেঞ্জিন, বেঞ্জিনের পাই ইলেকট্রন দ্বারা অ্যালকাইল প্লাস বা ইলেকট্রোফাইল, ইলেকট্রোফাইল আকৃষ্ট হয়ে সিগমা জটিল তৈরি করে। সিগমা জটিল একটি কার্বনিয়াম আয়ন, তোমরা জানো কার্বন যখন ধনাত্মক চার্জ প্রাপ্ত হয় তখন তাকে কার্বোক্যাটায়ন বা কার্বনিয়াম আয়ন বলে, সেই সিগমা জটিল তৈরি করেছে। অতঃপর তৃতীয় ধাপ, অতঃপর তৃতীয় ধাপে যাচ্ছি আমরা, তৃতীয় ধাপ। তৃতীয় ধাপ, তৃতীয় ধাপ, তৃতীয় ধাপে কি হয়, তৃতীয় ধাপে দেখো সিগমা জটিল
এই যে প্লাস এখানে একটি হাইড্রোজেন এবং এই জায়গায় দেখাবো আমরা আর আর প্লাস মনে আছে প্রথম ধাপে একটি ইলেকট্রোফাইল প্লাস এএল সিএল থ্রি এক্স মাইনাস এ আয়নটি তৈরি হয়েছে এই আয়নটি সিগমা জটিল থেকে একটি প্রোটন গ্রহণ করে সিগমা জটিলকে অ্যালকাইল বেঞ্জিনে পরিণত করে কারণ একটি প্রোটন যখন চলে যায় এই হাইড্রোজেন করে কি তার বন্ধনের ইলেকট্রনগুলো এই বেঞ্জিন বলয়ে পুশ করে বা দিয়ে দেয় যখন বেঞ্জিন বলয়ে দিয়ে দেয় তখন তার পাই বন্ধন সবকটি পাই বন্ধন হয়ে যায় এই যে পাইবন্ধন হয়ে যায় যেমন দেখো এই যে এক দুই এই যে ফাইনালি এই জায়গাটায় পাইবন্ধনটা হয়ে যায় এখানে হয় আর আর প্লাস প্লাস এএল সিএল থ্রি প্লাস এইচ এক্স এই এইচ এক্স মাইনাসকে নিয়ে এইচ এক্স তৈরি হয় তাহলে আমি আবারও বলছি প্রথম ধাপে উৎপাদিত এএল সিএল থ্রি এক্স মাইনাস তৃতীয় ধাপে সিগমা জটিল হতে একটি প্রোটন গ্রহণ করে সিগমা জটিলকে অ্যালকাইল বেঞ্জিনে পরিণত করে এবং নিজে এএল সিএল থ্রি এবং এইচ এক্স মানে এইচ এক্স উৎপন্ন করে তাহলে আমরা পেয়ে গেলাম অ্যালকাইল বেঞ্জিন এইভাবে তিনটি ধাপে সম্পন্ন হয় ফিডেলক্রাফ্ট অ্যালকাইলেশন বিক্রিয়া এখন যদি বলা হয় ফিডেলক্রাফ্ট অ্যাসাইলেশন বিক্রিয়া কিভাবে সম্পন্ন হবে শুধু আমি প্রথম ধাপটা একটু দেখিয়ে দিচ্ছি একটু বার করে দেখে নাও আমি ফিডেলক্রাফ্ট অ্যাসাইলেশন বিক্রিয়া শুধু জাস্ট প্রথম ধাপটা দেখিয়ে দিচ্ছি বাকি সবগুলোতে একই রকম হবে ওটা আর দেখানোর প্রয়োজন নেই তোমরা নিজেরাই সেটা করতে পারবে দেখো প্রথম ধাপ আচ্ছা আমি তবুও একটু দেখিয়ে দেই প্রথম ধাপ দেখো এই যে অ্যাসাইল হ্যালাইড এটা অ্যাসাইল হ্যালাইড প্লাস এই যে এএল সিএল থ্রি কী হবে এরকম হবে এই এক্স এটার সাথে যুক্ত হবে এটা অ্যাসাইলমূলক প্লাস হবে এই যেটা প্লাস হবে এটার ইলেকট্রনগুলো এটা নিয়ে আসবে নিয়ে এসে প্লাস এএল সিএল থ্রি এক্স মাইনাস একদম আগের মতো দেখো এই যে অ্যাসাইল কার্বনিয়াম আয়ন তৈরি করেছে দ্বিতীয় ধাপটি আমি দেখাচ্ছি পরিপূর্ণ করে দিচ্ছি আর তোমাদের মনে প্রশ্ন রাখলাম না দেখো এই যে বেঞ্জিন বলয় এখানে একটি হাইড্রোজেন প্লাস আর সিও এটা প্লাস চিহ্ন এইটা দ্বারা এই বলয় দ্বারা এটা আকৃষ্ট হয় আকৃষ্ট হলে সে সিগমা জটিল তৈরি করে সিগমা জটিল তৈরি করবে কিভাবে বুঝতেই পারছো এই পর্যন্ত যাবে এটা হবে প্লাস এই জায়গায় যুক্ত হবে সিও এইখানে হবে আর আর এই জায়গায় হবে এইচ প্লাস সিগমা জটিল তৈরি হয়ে গেল এবার তৃতীয় ধাপে সিগমা জটিল হতে এখানে হবে প্লাস এখানে একটি এইচ দেব এইখানে কার্বন দেব
এখানে ডাবল বন্ড অক্সিজেন দিয়ে এই জায়গায় আর দিয়ে দিচ্ছি, আমার প্রয়োজন হচ্ছে এটা থাকা, দেখো আর দিলাম, তারপরে কার্বন ডাবল বন্ড অক্সিজেন প্লাস, এই যে প্রথম ধাপে এএল এএল সিএল থ্রি এক্স মাইনাস, এই প্রোটন, এই প্রোটন এটা গ্রহণ করবে, এখানকার হাইড্রোজেনের ইলেকট্রনগুলো এই বলয়ে চলে আসবে পাই বন্ড করার জন্য, আসার পর যেটা হবে হয়ে গেল অ্যাসাইল বেনজিন, এই সিও এখানে হবে আর প্লাস এএল সিএল থ্রি প্লাস এইচ এক্স, এই যে হয়ে গেল অ্যাসাইল বেনজিন, একই রকম কৌশল। আলহামদুলিল্লাহ আমরা ফিডেলক্রাফ্ট অ্যালকেলেশন এবং অ্যাসাইলেশন উভয় বিক্রিয়া দেখালাম। তবে তোমরা যখন বই পড়তে যাবে তখন দেখতে পাবে লুইস অম্ল উপস্থিতিতে, দেখো অ্যালমোনিয়াম ক্লোরাইডকে লুইস অম্ল বলা হয়, তোমাদের কি মনে আছে যে সকল পদার্থ লোন পেয়ার ইলেকট্রন গ্রহণ করতে পারে তাদেরকে লুইস অম্ল বলে, বিজ্ঞানী লুইসের মতবাদ এটা, যারা লোন পেয়ার ইলেকট্রন গ্রহণ করতে পারবে তারাই লুইস অম্ল হবে। তো অ্যালমোনিয়াম ক্লোরাইড, অনাদ্র অ্যালমোনিয়াম ক্লোরাইড এই এক্স হতে লোন পেয়ার ইলেকট্রন গ্রহণ করে, তোমরা জানো এক্সের মধ্যে তিনটা লোন পেয়ার ইলেকট্রন আছে হ্যালোজেন, তো গ্রহণ করে বলে এটাকে লুইস অম্ল বলা হয়, লুইস অম্ল। আলহামদুলিল্লাহ আমরা ফিডেলক্রাফ্ট অ্যালকেলেশন ফিডেলক্রাফ্ট অ্যাসাইলেশন দুটোই দেখালাম। এবার সর্বশেষ একটি কথা বলবো, বলার আগে আবার ফিডেলক্রাফ্ট অ্যালকেলেশন বিক্রিয়াটাকে আমি আবারও বলি, অনাদ্র অ্যালমোনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে বেঞ্জিনকে অ্যালকাইল হ্যালাইডের সাথে বিক্রিয়া ঘটালে অ্যালকাইল বেঞ্জিন উৎপন্ন হয়, এই বিক্রিয়া ফিডেলক্রাফ্ট অ্যালকেলেশন বিক্রিয়া নামে পরিচিত। আবার অনাদ্র অ্যালমোনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে বেঞ্জিনকে অ্যাসাইল হ্যালাইডের সাথে বিক্রিয়া ঘটালে অ্যাসাইল বেঞ্জিন উৎপন্ন হয়, এই বিক্রিয়া ফিডেলক্রাফ্ট অ্যালকেলেশন বিক্রিয়া নামে পরিচিত। স্যার যদি এমন হয় শুধু ফিডেলক্রাফ্ট বিক্রিয়া কি, তখন বলতে হবে এইভাবে, অনাদ্র অ্যালমোনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে বেঞ্জিনকে অ্যালকাইল হ্যালাইড কিংবা অ্যাসাইল হ্যালাইডের সাথে বিক্রিয়া ঘটালে অ্যালকাইল বেঞ্জিন বা অ্যাসাইল বেঞ্জিন তৈরি হয়, এই অ্যালকাইল বেঞ্জিন বা অ্যাসাইল বেঞ্জিন তৈরি করার এই বিক্রিয়াকে বলা হয় ফিডেলক্রাফ্ট বিক্রিয়া। এবার সর্বশেষে যাচ্ছি, সর্বশেষ কি কৌশল শেষ হলো, সর্বশেষ এই বিক্রিয়ায় অনাদ্র অ্যালমোনিয়াম ক্লোরাইড ব্যবহার করা হয় কেন, এবার পরিশেষে তোমরা লিখবে যে ফিডেলক্রাফ্ট বিক্রিয়ার কৌশলে দেখা যায়, ফিডেলক্রাফ্ট বিক্রিয়ার কৌশলে দেখা যায় প্রথম ধাপে অনাদ্র অ্যালমোনিয়াম ক্লোরাইডের অ্যালমোনিয়াম পরমাণুর খালি অরবিটালের মধ্যে হ্যালোজেন পরমাণু মুক্তজোড় ইলেকট্রন দান করে, দান করে এএল সিএল থ্রি এক্স মাইনাস আয়ন তৈরি করে, এবং সেই সাথে অ্যাসাইল কার্বোনিয়াম আয়ন, অ্যাসাইল কার্বোনিয়াম আয়ন কিংবা অ্যালকাইল কার্বোনিয়াম আয়ন তৈরি হয়, অর্থাৎ ইলেকট্রোফাইল তৈরি হয়। মোট কথা আবারও বলছি যে অ্যাসাইল হ্যালাইড কিংবা অ্যালকাইল হ্যালাইড অনাদ্র অ্যালমোনিয়াম ক্লোরাইডের অ্যালমোনিয়াম পরমাণুর খালি অরবিটালে হ্যালোজেন পরমাণু তার লোন পেয়ার ইলেকট্রন দিয়ে একটি ইলেকট্রোফাইল তৈরি করে, একটি ইলেকট্রোফাইল তৈরি করে। যদি অনাদ্র অ্যালমোনিয়াম ক্লোরাইড ব্যবহার করি তাইলে শুধু এই ইলেকট্রোফাইল তৈরি হয়, এই ইলেকট্রোফাইল পরবর্তীতে বেঞ্জিন বলয়ে আক্রমণ করে বাকি ধাপগুলো সম্পন্ন করে অ্যাসাইল বেঞ্জিন কিংবা অ্যালকাইল বেঞ্জিন তৈরি করে। কিন্তু যদি আমি অনাদ্র অ্যালমোনিয়াম ক্লোরাইড ব্যবহার না করে আর্দ্র অ্যালমোনিয়াম ক্লোরাইড ব্যবহার করি, আর্দ্র অ্যালমোনিয়াম ক্লোরাইড মানে পানি যদি সেখানে থাকে তাহলে কি হবে, পানি থাকলে কি হবে, দেখো এটা মুছে ফেললাম, অনাদ্র অ্যালমোনিয়াম ক্লোরাইড ব্যবহার না করে আমি আর্দ্র অ্যালমোনিয়াম ক্লোরাইড ব্যবহার করলাম, আর্দ্র অ্যালমোনিয়াম ক্লোরাইড H2O, লক্ষ্য করো আর্দ্র অ্যালমোনিয়াম ক্লোরাইড মানে হচ্ছে অ্যালমোনিয়াম ক্লোরাইডের মধ্যে পানি আছে, তো পানির অক্সিজেন পরমাণুতে মুক্তজোড় ইলেকট্রন রয়েছে, সেই মুক্তজোড় ইলেকট্রন, সেই মুক্তজোড় ইলেকট্রন অ্যালমোনিয়ামকে দিয়ে এই অক্সিজেন সন্নিবেশ বন্ধন গঠন করে, সন্নিবেশ বন্ধন গঠন করে, গঠন করলে দেখা যায় এই অ্যালমোনিয়াম পরমাণুর আর খালি অরবিটাল থাকে না, কিংবা খালি অরবিটাল থাকলেও এই অ্যালমোনিয়ামের খালি অরবিটালে এই হ্যালোজেন পরমাণু, আমি আবারও বলছি এই অ্যালমোনিয়াম ক্লোরাইডের খালি অরবিটালে অ্যালমোনিয়ামের সাথে অক্সিজেন, পানির অণুর অক্সিজেন পরমাণুর মুক্তজোড় ইলেকট্রন যখন সন্নিবেশ বন্ধন গঠন করে ফেলে
তখন আদ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড অ্যাসাইল হ্যালাইড কিংবা অ্যালকাইল হ্যালাইডের হ্যালোজেন পরমাণুর সাথে আর বন্ধন করতে পারে না। বন্ধন করতে যখন পারে না তখন অ্যাসাইল আয়ন বা অ্যাসাইল ইলেকট্রোফাইল কিংবা অ্যালকাইল আয়ন তথা যে ইলেকট্রোফাইল সেটা তৈরি হয় না, ফলে পরবর্তী ধাপগুলো অগ্রসর হয় না বলে ফ্রিডেল ক্রাফট বিক্রিয়া সম্পন্ন হয় না। এই জন্য ফ্রিডেল ক্রাফট বিক্রিয়ায় অবশ্যই অনাদ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড লাগবে, আদ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড দিলে এই বিক্রিয়াটি সম্পন্ন হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্তই। তোমরা আজকের এই লেকচারটি দেখে ফ্রিডেল ক্রাফট বিক্রিয়া ভালোভাবে পড়বে, ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন, ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।